হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও বানিয়ে নিয়ে এসেছি। আর এইটির নাম হলো viscodyne কফ সিরাপ। এটি ডক্টর রেডিস কোম্পানি, দেখতে পাচ্ছেন। এটি 100 ml এর আসে, দেখতে পাচ্ছেন। এটি viscodyne সিরাপ, এটি ডক্টর রেডিস কোম্পানির। এটি 100 ml এর আসে। আর প্লাস এটি সুগার ফ্রি। আপনাদের যাদের সুগার আছে তারাও খেতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটির প্রাইস হলো 130 টাকা, দেখতে পাচ্ছেন 130 টাকা লেখা আছে। আর এটি আপনারা সবাই খেতে পারেন, বয়স্ক মানুষও খেতে পারে, বাচ্চারা অবশ্য সবাই খেতে পারে, মেয়ে হোক ছেলে হোক তা তো কোনো ভাগ নেই, সবাই খেতে পারে। এটি কফ সিরাপ। এটি প্রথমত আমরা যে কোনো মেডিকেল স্টোর বা অনলাইন থেকেও নিয়ে নিতে পারবো। আর এটি ডাক্তারের পরামর্শ ছাড়াও খেতে পারবো, তথাপি যদি ডাক্তারের পরামর্শ নিয়ে খাও তাহলে বেশি ভালো। আর এই কম্পোজিশনগুলো বলবো না, দেখতে পাচ্ছেন কম্পোজিশনগুলো, এগুলো বললে ভিডিও ছোটো এগুলো অনেক বড় হয়ে যায়, তার জন্য কম্পোজিশন বলবো না। এটির কাজ হলো, প্রথমত আপনার যদি কফ হয়েছে তখন আপনারা খেতে পারেন। ধরেন আপনার জ্বর হয়েছে, তখন কি হয়, আপনার কফটা অটোমেটিক হয়ে যায়, তখন আপনারা এটাকে ইউজ করতে পারেন। তারপর কি হয়, আপনার গলার মধ্যে খুসখুসে কাশ হতে থাকে, খুসখুসে গলাতে চুলকাতে থাকে, তখন আপনারা নিজেকে খেতে পারেন। তারপর আপনারা দেখবেন বুকের মাঝে কফ জমে থাকে, কফ বের হয় না, তখন এটাকে খেলে আপনার কফটিকে বের করে দিবে। তারপর কি হয়, আপনার বুকে শ্বাস নিতে কষ্ট হতে থাকে, তখন আপনারা এই স্যাপটাকে নিতে পারেন। এই স্যাপটি খাওয়ার পর আপনাদের বুকে যত কফ থাকবে সব বেরিয়ে আসবে। তারপর কি হয় কত সময় আপনারা দেখবেন গলার মধ্যে কীরকম খুশকি কাশ হতে থাকে, তখন আপনার কী করবেন, এই স্যাপটা খাওয়া দিলে তোর আমরা দেখবেন গলাটি অনেক ঠান্ডা হয়ে থাকবে, মানে গলাটি অনেক ভালো লাগবে। আপনার যদি যখনই গলাতে খুশখুশি হয় তখন এই স্যাপটাকে খাওয়া দেবেন, কারণ এটাতে ম্যানথল থাকে, আপনার গলাটাকে অনেক ঠান্ডা করে দেবে। আর এটি আপনাদের শ্বাসের প্রবলেমও হলেও তখনও দিতে পারবেন, কারণ শ্বাসের প্রবলেম, আপনার কফ হলে বুকের মধ্যে যদি কফ জমে যায় তখন আপনার শ্বাসের সমস্যা দেখা দেয়, তখন আপনারা এটাকে ইউজ করতে পারেন। তারপর যদি সর্দিও হতে থাকে, মানে সর্দি হলে আপনার বুকে অটোমেটিক কাশ জমে যাবে, তখন আপনারা এটাকে খেতে পারেন। এটা আপনাদেরকে তো বললামই কী কারণে খেতে পারেন। যদি বুকের মাঝে কফ জমেও থাকে তখন আপনারা এটা খেলে কফটিকে বের করে দেবে, যত কাশি আসে সব এটি কমে যাবে খাওয়ার পর। এটির রেজাল্টটিও অনেক ভালো। আশা করি তোমরা এই ভিডিওটির বিষয়ে বুঝেছো, এই স্যাপটি আমরা কেন বের করবো। আর এটির ডোজটিও বলে দিই, এই ডোজটি আপনারা এই মুখাটি দিয়ে দিনে 2 বার বা 3 বার নিতে পারেন। এই মুখাটি দিয়ে 1 চামচ করে দিনে 2 বার বা 3 বার নিতে পারেন। আর এটি কফ সিরাপ খেয়ে কিন্তু আপনার জল খাবেন না। কী করে কত মানুষে কফ সিরাপ খেয়ে কী করে জল খেয়ে দেয়, তো কফ সিরাপ খাওয়ার সাথে সাথে জল খাবেন না, তাহলে কিন্তু কোনো ধরনের রেজাল্ট পাবেন না। তার জন্য আপনারা কফ সিরাপ খেয়ে কোনো ধরনের জল খাবেন না, অল্প পরে জল খাবেন। আর যদি আপনার ভাত খাওয়ার পরে খান তাহলে কমসে কম আধা ঘন্টা পরে খাবেন, কারণ ভাত খাওয়ার সাথে সাথেও খাবেন না। আশা করি তোমরা সব কথাই বুঝেছো।